Assalamu alaikum everyone. Welcome to my day in Phuket. গত রাতে হোটেলে পৌঁছতে পৌঁছতে আমার প্রায় রাত 12টা বেজে গিয়েছিল। তাই সকালে একটু ভালোভাবে ঘুমিয়ে নিলাম। এটা আমার প্রথম থাইল্যান্ড ট্রিপ, তাই ফুকেট শহরটি দেখার খুব আগ্রহ কাজ করছিল। সকাল 10টার দিকেই হোটেল থেকে বের হয়ে পড়ি। আমার হোটেলের সামনেই বেশ কয়েকটি মোটরসাইকেল রেন্টিংয়ের শপ ছিল। কয়েকটি দোকান যাচাই বাছাই করে একটি দোকান থেকে আমি একটি স্কুটার ভাড়া করি। With the wind in my hair and salty sea air filling my lungs, I embark on a ride towards my first destination, Patong Beach, ফুকেটের সবচেয়ে জনপ্রিয় বিচ। এখানে ওয়াটার বাইক, বিচ বাইক এবং প্যারাসেলিংয়ের যথেষ্ট সুযোগ সুবিধা রয়েছে। এক কথায় এ বাস্টিং হাব অফ ওয়াটার অ্যাক্টিভিটিস। বিচের বালিগুলি একদম সোনালী রঙের আর বিচটি ছিল বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। সাগরের স্বর্গীয় পরিবেশে সময় খুব দ্রুত কেটে যাচ্ছিল। সাগরের লবণাক্ত পানিতে পা ভিজিয়ে নিলাম কিছুক্ষণের জন্য। ফুকেটের বেশিরভাগ ট্যুরিস্ট ওয়েস্টার্ন ঘরানার হলেও এখানে সব ধরনের মানুষই রয়েছে। যাই হোক, পাতংয়ে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর এখন আমার পরবর্তী ডেস্টিনেশনের দিকে রওনা দিব। মোটরসাইকেলের থ্রটল ঘোরানোর সাথে সাথে আশেপাশের পরিবেশ ব্লার করে ফেলি আর রওনা করি কারণ বিচের দিকে। আপনারা যারা ফুকেটে বেড়াতে আসবেন তারা মোটরসাইকেল ভাড়া করে নিতে পারেন, এতে আপনাদের যাতায়াত খরচ অনেকটাই সাশ্রয়ী হবে। চলে আসলাম কারণ বিচে। পাতং বিচ থেকে কারণ বিচ অনেকটাই আলাদা। পাতং বিচটি একটু ক্রাউডি ছিল, তবে কারণ বিচটি বেশ নীরব এবং কোলাহল মুক্ত। আর হ্যাঁ, এখানের পানিগুলো ছিল একদমই স্বচ্ছ। এক পাশে সোনালী বিচ, অন্য পাশে নীল পানি, এর মাঝখান দিয়ে হেঁটে যেতে খুব ভালো লাগছিল। কারণ বিচে ঘন্টাখানিক সময় কাটানোর পর রওনা করি কাটা বিচের দিকে। ফুকেটের আঁকাবাঁকা পাহাড়ি রাস্তায় মোটর বাইক চালিয়ে চলে আসলাম কাটা বিচে। কাটা বিচটি পর্যটকে ভরপুর ছিল। বেশিরভাগ পর্যটক এখানে সানবাথ নিচ্ছিল।
কাটা বিচ থেকে আরেকটু এগিয়ে এখন চলে এসেছি কাটা নই নামে আরেকটি বিচে। বিভিন্ন ওয়ালপেপারে সমুদ্রের পানির রং আমরা যেমন দেখতে পাই, এই বিচের পানির রং ঠিক তেমনই ছিল। সাগরের স্বচ্ছ পানি দেখে নিজেকে আটকে রাখতে বেশ কষ্ট হচ্ছিল। যেহেতু আমি সোলো ট্রাভেলার আর সাথে আমার পাসপোর্ট ছিল, তাই আর সাগরে নামা হয়নি। কাটা নয়ের সামনে বেশ কয়েকটি সুন্দর রিসোর্ট রয়েছে, আপনারা চাইলে এখানে ঘুরে আসতে পারেন। রিসোর্টগুলোতে ঘোরাঘুরি করে কিছু ছবি তুলতে তুলতেই সন্ধ্যা হয়ে আসছিল। আমার হোটেল যেহেতু পাতংয়ে, তাই আর রাত না করে খুব তাড়াতাড়ি রওনা করে দিই। কাটা নই থেকে পাতং পৌঁছতে পৌঁছতে প্রায় আধা ঘন্টার বেশি সময় লেগেছিল। সারাদিনের ঘোরাঘুরিতে লাঞ্চ করার সময় পাইনি। পাতংয়ের বাংলা রোডের শেষ মাথায় বেশ কয়েকটি শর্মার দোকান থেকে হালাল একটি শর্মা বেছে নিই। আপনারা যারা ফুকেটে বেড়াতে আসবেন, মুসলিম ভাই বোনেরা অবশ্যই হালাল হারাম বিচার বিবেচনা করে খাওয়ার চেষ্টা করবেন। 7-Eleven থেকে যদি কোনো কিছু কিনেন, তারপরও হালাল ট্যাগ আছে কিনা দেখে নেবেন। আগামীকাল সকালে আমি ফিফি আইল্যান্ডে যাব, তাই আর রাত না করে শুয়ে পড়লাম। গুড নাইট।